আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো আজকে থাম্বনেল দেখে আপনি বুঝে গেছেন যে কোন টপিকের উপরে আমি ভিডিওটি বানিয়েছি। তো আজকে টপিক হচ্ছে পাদ। বাংলাদেশে যেটা নাম বলা হয় যে পাদ। তো মানুষ অনেক ধরনের পাদের আওয়াজ করে থাকে, তো এটাকে আমি অ্যাপসের মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করতে চাই। তো এই অ্যাপটি আমার ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর যদি ওইখান থেকে ডাউনলোড না করেন তো আপনি প্লে স্টোরে সরাসরি চলে যাবেন। তো আমি প্লে স্টোরে সরাসরি চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ বাটনে করতে হবে, সার্চ করতে হবে যে এই FART PRANK ফার্ট প্র্যাঙ্ক। তো কোনো সার্চ। তো দ্বিতীয় নম্বর যে এই অ্যাপটি এসে পড়েছে সেটাকে আপনি ডাউনলোড করতে হবে। তো আমি ক্লিক করছি। তো ফার্ট সাউন্ড প্র্যাঙ্ক অ্যাপ এগুলি ডাউনলোড করতে হবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি ডাউনলোড করব না। তো আমি ওপেন করছি। ওপেন করার পরে আমি দেখাচ্ছি। তো এখানে দেখুন বিভিন্ন ক্যাটাগরি সাউন্ড আছে। তো আমি একটা করে শোনাই আপনাদেরকে। রকেট ফার্ট, এটা একটা শুনলাম। তো আমার কাছে যেটা আমার ফেভারিট, যেটা এক্সট্রা হেভি ফার্ট, এটাকে শোনাই আপনাদেরকে। খুব মজাদার অ্যাপ। তো আমার এই ভিডিওটি সবাই যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। তো এখানে আরেকটি ফিউচার রয়েছে, টাইমার অপশনগুলো, এই মাঝখানে টাইমার। তো এইখানে টাইমারের মানে হচ্ছে কি যে আপনি ধরেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে বসে রয়েছেন, তো আপনি একটু প্র্যাঙ্ক করতে চান, একটু প্র্যাঙ্ক করবেন। তো এখানে টাইমার সেট করতে হবে যে ধরেন এন্টার টাইম ইন সেকেন্ডস। তো ধরেন আমি 5 সেকেন্ডস দিলাম, 5 সেকেন্ডস, চয়েস ইউর সাউন্ড। 10 সেকেন্ড ধরেন আমি যে কোনো একটা পাদের একটা দিলাম, যেমন আর্মি ফার্ট দ্বিতীয় নাম্বারটা এটা দিলাম, বা রকেট ফার্ট যেমন সিলেক্ট করলাম, এক নাম্বারটা সিলেক্ট করলাম। আমি সিলেক্ট করার পর 5 সেকেন্ডস, আর আমার রকেট ফার্ট এটা আমাকে করা হয়েছে, দেওয়া হয়েছে, যেমন আমি এটাকে সেট করেছি। তো এখন কী করবে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করুন, 5 সেকেন্ড। তো দেখুন বন্ধুরা, 5 সেকেন্ড ওয়েট করার লগে লগে দেখছেন আপনি যে এই সাউন্ডটি আপনাদেরকে পরিবেশন করা হচ্ছে। যেমন আমি স্ক্রিন অফ করি নাই, আপনি কি করতে পারেন যে 5 সেকেন্ড আপনি দিতে পারেন। ম্যাক্সিমাম আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পরে দিতে পারেন। ফ্রেন্ড সার্কেলের কাছে বসে রয়েছেন, তো আপনি করেছেন, তো আপনি চালু করে দিলেন। তো মোবাইলটা অফ করে পকেটে রেখে দেবেন। ওই সময় যদি আপনার এই আওয়াজটি হয়, আপনার ফ্রেন্ডরা ভাববে যে আপনি হয়তো বাদ দিয়েছেন, তো সেইটাই প্র্যাঙ্ক হয়ে যাবে। তো আনবক্স সাউন্ড এটা একটা ফিউচার, এটা আপনাকে ব্যবহার না করতে আমি সাজেস্ট করব, কারণ এটার ভিতরে অনেক পরিমাণ অ্যাড আসে। তো আপনি এটাকে ব্যবহার না করলে ভালো হয়। তো সাউন্ডে যাওয়ার পরে আরও কিছু ইসরায়েলীয়রা যখন ফরৌনের অশ্বরথ দেখে, যেমন বিভিন্ন ধরনের অ্যাড আসতে পারে, আপনারা স্কিপ করে দেবেন অ্যাডকে। তো এখানে দেখেন বিভিন্ন ক্যাটাগরির আছে, যেমন পড়ে শোনাই। রকেট ফার্ট, আর্মি ফার্ট, ফ্যাট ফার্ট, টিকি ফার্ট, থিন ফার্ট, ব্যাড ফার্ট, গুড নিউজ ফার্ট, ভালো লাগার পাদ। গুড নিউজ ফার্ট একটু শোনাই আপনাদের। এটা হচ্ছে গুড নিউজ ফার্ট। তো ব্যাড ফার্ট, ব্যাড ফার্ট খুব মারাত্মক একটি পাদ। তো আপনারা যদি এই ভিডিওটি অবশ্যই মজা পাবেন। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।